আসসালামু আলাইকুম। আমি মাকসুমা চৌধুরী বলছি ঢাকা থেকে। আমি এসেছি একটা সুন্দর প্রকৃতির কাছে। এই যে আহ, ফুলকপি ফুলকপিটাকে রাখা হয়েছে মাঠে, এটা থেকে বীজ তৈরি করা হবে এবং পরবর্তী সময়ে এই বীজ থেকে আবার ফুলকপির গাছ হবে। সুন্দর একটা মাটির রাস্তা, এ দুপাশে ক্ষেত। এগুলো হচ্ছে সবজির ক্ষেত। অনেক ভালো লাগছে এখানে এসে। এই যে করলার ক্ষেত, সবজি করলা, কাছ থেকে এগুলাকে দেখতে অনেক ভালো লাগে। নানা রকম সবজির ক্ষেত এখানে আছে। এলাকাটি হচ্ছে উত্তরখান থানার ভাতুরিয়া অঞ্চলের নিম্নাংশ, মানে রাস্তা থেকে অনেকটা নিচে এই জমিগুলো। বর্ষাকালে এখানে পানিতে টইটুম্বুর থাকে, আর বর্ষা চলে গেলে এখানে ধান, সবজি ইত্যাদি করা হয়। তো এখানে এসে অনেক ভালো লাগলো। আর নদীর মানে নদীর ঘাট, আহ, আগে বলা হতো নদীর ঘাট, এখানে একটা নদী অবশ্য আছে, এটার নাম হচ্ছে বালু নদী। তো বর্ষাকালে তো পুরোটাই ভরে যায় পানিতে। তো এখানে একটা হোটেল আছে, চায়ের দোকান। তো ভাতুরিয়া অঞ্চলের শেষ মাথায় এই চায়ের দোকানটি। এখানে দুধের সর পাওয়া যায়, তারপর দুধের চা পাওয়া যায়, এবং বারো ভাজা সেটাও পাওয়া যায়। এবং বারো ভাজা হচ্ছে এখানকার একটা বিখ্যাত খাবার। এই পেঁয়াজু, চিড়া ভাজা, তারপর ছোলা ভাজা, এগুলো দিয়ে একটা করা হয় আর কি। প্রচুর পেঁয়াজ দেওয়া হয়। তো ভালোই লাগলো এখানে ঘোরাঘুরি করে, চা খেয়ে তারপর বাসায় চলে এলাম। অপূর্ব সুন্দর প্রকৃতির কাছে যেয়ে মাইন্ড ফ্রেশ করে আসলাম। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।